গুড মর্নিং এভরিওয়ান। আই থিঙ্ক তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের মাঝখানে অনেক দিন কোনো ব্লগ আপলোড হয়নি, বিকজ কলকাতা থেকে হায়দ্রাবাদের একটা শিফটিং ছিল। দেন এখানে ফ্ল্যাট আমাদের কাছে খোলা ছিল, বাট সেই ফ্ল্যাটটা পুরো গোছানো, তার ফার্নিচার্স কেনা, এই ধরনের কাজকর্মগুলো ডিউ ছিল। দেন পুরো ফ্ল্যাটটা সেট হওয়া, হায়দ্রাবাদে সেট হওয়া, দ্যাট ওয়াজ এ চ্যালেঞ্জ। তো এখন মোটামুটি পুরোটা গুছিয়ে নিয়েছি। ইট টুক আস ফর নিয়ারলি 3.5 months পুরো সেটেল ডাউন হতে। এখন ওয়ার্ক লাইফ সব কিছু সর্টেড। সো এখন থেকে আমরা প্ল্যান করছি যে আমরা রেগুলার ব্লগস দেবো। এবার কোন ইন্টারভ্যালে দেবো সেটা আই ক্যান প্রমিস, কারণ দেখতে হবে, সবাই যেন ইট টেক্স আ লট অফ এফার্ট। তো আপাতত 9:10 বাজে, আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, সকালের চা হয়ে গেছে। তো নেক্সট দিনটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। মোস্টলি যেদিন ও বাড়ি থেকে কাজ করে সেদিন আমাকে একটু রান্নাবান্না করতে হয়, তাছাড়া আমি রান্নার জন্য খুব একটা চাপ নিই না। তো তখন মাঝে মাঝে রান্না করতে করতে এখানে এসে দাঁড়াই। দিস ইজ আ ভেরি বিউটিফুল প্লেস, দেখলে মাথাটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। অফিসে দুজনেই লগ ইন করে ফেলেছি। আমার তো পার্মানেন্ট ওয়ার্ক ফ্রম হোম, ও অফিসে লগ ইন করেছে। এখন স্যান্ডউইচ বানাচ্ছি। সো আমার ব্রেকফাস্ট বানানো ইজ ডান। এবার এটা দিয়ে দেবো খেতে, অ্যান্ড দেন এটা আমার ব্রেকফাস্ট, এটা আমার ব্রেকফাস্ট। বোঝাই যাচ্ছে পোর্শন দেখে কোনটা কার হতে পারে। এই মাটির জ্বালাটা, এরকম মাটির জ্বালা বটল সব হায়দ্রাবাদে খুব কমন, সবার বাড়িতেই থাকে। আর এটার জলটা ইটস লাইক অস্বাভাবিক ঠান্ডা, মানে এই জলটা খেলে সত্যি আরাম লাগবে শরীরে। দেখো খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। কেমন লাগছে তোমার হেলদি লাঞ্চ করে? কিরকম? আগের জলে ধোয়া ওটসের থেকে তো অনেক বেটার। তুমি আগে জলে ধোয়া ওটস খেতে? গরম জলে ও ধুয়ে খেয়ে নিতে? ধুয়ে না, ভিজিয়ে ভিজিয়ে গরম জলে ফুটিয়ে চিকেন কারি বা রাজমা বা ছোলে মিশিয়ে খেয়ে নিই। তার চেয়ে তুমি বেটার খাবার পাবে আমার কাছে, অ্যালং উইথ আ শেপড বডি ইউ উইল গেট টেস্টি ফুড অ্যাজ ওয়েল। টেস্টের কোনো কম্প্রোমাইজ হয়েছে কি? বিকেলে দুজন 2 গ্লাস স্মুদি খেয়ে রওনা দিলাম জিমের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে জিমটা খুবই কাছে, আর আমরা যেখানে থাকি হায়দ্রাবাদে সেই জায়গাটার চারিদিকে শুধু গ্রিনারি। তো আমার তো খুব ভালো লাগে বিকেলবেলা এরকম রাইডে যেতে। বাইকে জিমে যেতে 5 মিনিটই লাগে। পৌঁছে গেছি জিমে। এটা আমাদের জিম, রিসেন্টলি জয়েন করেছি দুজনে, জানি না কত দূর কী করতে পারবো। ঢুকেই একটা অসাধারণ কোট, অ্যান্ড জিমের চারিদিকটা খানিকটা এরকম দেখতে। বেশ কিছুক্ষণ ছিলাম, 8 ঘন্টা 40 মিনিট মতো। বাড়ি ফিরেই রাতের রান্নার তোড়জোড়। আজকে পনির বানালাম। ও পনির খেতে খুব ভালোবাসে, তার জন্য পনির বানানো, আর একটু লাইটও হয়। রাত্রেবেলা বেশিক্ষণ রান্না করতে আমার ভালো লাগে না, তাই যত তাড়াতাড়ি কিছু একটা টেস্টি বানানো যায় সেই চেষ্টাই করি। এখানে এসে রান্না করতে করতে বিভিন্ন ধরনের রান্না শিখে গেছি। পনির ইজ ওয়ান অফ দেম। আগে নিজের বাড়িতে পনির খেতে খেতে ভাবতাম কেন খায়। আমাকে অ্যাকচুয়ালি ভেজ ফুডের প্রতি প্যাশনেট করে তোলার ক্রেডিটটা পুরোটাই আমার বরের। তাই জন্য দুজনে মিলেই এখন মাঝে মাঝে ভেজ ফুড ট্রাই করা হয়। বেশ ভালো লাগে নতুন নতুন রান্না করতে। সো মাই পনির ইজ ডান। এটার যে কোনো নাম দিতে পারো, আমি তো নাম দিয়েছি ক্রিমি মালাই পনির, কিছুটা ক্রিম দিয়েছি তাই। বাঙালি হওয়ার দৌলতেই বলো বা ননভেজের প্রতি আকর্ষণই বলো, রোজ মাছ না খেলে মন ভরে না, তাই বানিয়েছিলাম গ্রিলড পমফ্রেট। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করব। সারাদিনের কাজের পরে এই জায়গাটা আবার
একটা ছোট্ট ব্রেক দেয়। এত সুন্দর যে যখনই দাঁড়ায় খুব ভাল লাগে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। গুড নাইট।